সোনালি আলো ছড়িয়ে পড়েছে দিগন্ত জুড়ে। আকাশ রাঙিয়ে তুলেছে কুসুম কলির মতো অ্যাম্বার আর গোলাপি রঙে। ভোরের আলো ফুটতেই বাংলাদেশের গ্রামের বুক জুড়ে এক মনোমুগ্ধকর জীবনের গাথা খুলে যায় ধান ক্ষেতের ছায়ায়। প্রকৃতি ধীরে ধীরে জেগে ওঠে, উন্মোচিত হয় এক সরল সৌন্দর্য ও প্রাচীন ঐতিহ্যের জগৎ। ঘাসের পাতায় জড়িয়ে থাকা শিশির বিন্দুগুলো ঝলমল করে, যেন সকালের সূর্যকিরণে ঝিকিমিকি করা অমূল্য রত্ন। আকাশমণ্ডল ভরে ওঠে পাখির কুজনে, সেই সুর যেন নতুন দিনের আগমনী বার্তা। প্রকৃতির এই সিম্ফনি আরও তীব্র হয় যখন গ্রাম জীবনের ছন্দে চারপাশ জেগে ওঠে। ঘন সবুজের ভেতর দিয়ে বাঁক খেতে খেতে চলে গেছে কাঁচা পথ। দুধারে দাঁড়িয়ে থাকা বৃক্ষরাজির ছায়ায় তৈরি হয়েছে এক প্রাকৃতিক ছাউনির মতো। ক্লান্ত পথিকদের জন্য সেই ছায়া যেন এক নীরব আশ্রয়। নরম মাটির পথ ধরে হাঁটার শব্দে বেজে ওঠে মাটি আর মানুষের প্রাচীন বন্ধনের এক অনন্য তাল। দূর থেকে কুয়াশার ভেতর ভেসে ওঠে কৃষকের অবয়ব। তাদের চলনে আছে এক ধীর নৃত্য ছন্দ, যেন সময়ের মতোই পুরনো। গরুগুলো টেনে নিয়ে চলে কাঠের লাঙল, কোমল মাটি চাষ করে নতুন জীবনের বীজ বোনার প্রস্তুতি। প্রকট হয় গ্রামের দৃশ্য, ধানের মাঠে জড়িয়ে থাকা মাটির ঘরগুলো, যার চিমনি দিয়ে ধোঁয়া উঠছে হালকা করে। মাটির চুলায় রান্না হচ্ছে সকালের খাবার, কাঠের জাল আর মশলার গন্ধ মিশে যাচ্ছে বাংলার মাটির ঘ্রাণে। শোনা যায় শিশুদের হাসির রিনিঝিনি, যা দিনের কর্মযজ্ঞে এক প্রাণবন্ত বিরাম চিহ্ন। তারা ছুটে বেড়ায় সরু গলিতে, সেই খেলা যেন জীবনের সরল আনন্দেরই প্রতিচ্ছবি। নারীরা মাথায় মাটির কলসি নিয়ে যাচ্ছেন কুয়ার দিকে, তাদের চলনে এক নিঃশব্দ দৃঢ়তা, আর রঙিন শাড়ির ঢেউ যেন প্রাকৃতিক সৌন্দর্যে নতুন মাত্রা যোগ করে। নদীর বুকে ছোট নৌকাগুলো ভেসে চলে হালকা ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে। জেলে নিক্ষেপ করছেন জাল, তাদের অভিজ্ঞ হাতে ফুটে ওঠে বছরের পর বছর এই নদীর সঙ্গে কাটানো জীবনের ছাপ। নদীর কিনারা ঘেঁষে হাঁসেরা অলসভাবে ভেসে বেড়ায়, যেন তারা নিজেই জানে এখানে সময়ের কোনো তাড়া নেই। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, আবারও বদলায় যায় আকাশের রং। কমলা আর বেগুনির আভায় ছেয়ে যায় ধানের শীষ। দিনের কাজ ফুরিয়ে আসে, এক নিঃশব্দ শান্তি নেমে আসে গ্রাম জুড়ে। এই মুহূর্তে প্রকাশ পায় বাংলার প্রকৃত রূপ, একটি জায়গা যেখানে সময় যেন ধীর গতিতে চলে, আর মানুষ ও প্রকৃতির সম্পর্ক থেকে যায় অবিচ্ছিন্ন। এখানে সৌন্দর্য শুধু প্রকৃতির দৃশ্যে নয়, বরং প্রতিদিনকার জীবনের তাল ও ছন্দে, মানুষের পারস্পরিক বন্ধনে আর গ্রামীণ মানুষের অপরাজেয় প্রাণ শক্তিতে। রাত নেমে এলে গ্রাম যেন ডুবে যায় এক অপার্থিব নরম আলোয়। আকাশে তারা জ্বলে ওঠে একে একে, দূরের কুপিবাতির সঙ্গে তাল মিলিয়ে। দিনের শেষ সুর ধীরে মিলিয়ে যায় এক কোমল নীরবতায়, যেন বলে দেয় আগামীকাল আবার আসবেন নতুন বিস্ময়ের বার্তা নিয়ে। এই বাংলার গ্রাম এক অপরূপ রূপকথার ভূমি, যেখানে প্রতিটি প্রভাত বয়ে আনে নতুন জীবনের প্রতিশ্রুতি। এখানে অতীত আর বর্তমান মিলেমিশে সৃষ্টি করে এক জীবন গাথা, যা হৃদয় ছুঁয়ে যায়, আত্মাকে পুষ্ট করে। রাত গভীর হলে ধান ক্ষেতের ভিতর দিয়ে শুধু বাতাসের হালকা মর্মর ধ্বনি, অন্য সব থেমে যায়। গ্রামের ঘরগুলো জ্বলজ্বল করে কুপিবাতির আলোয়। পরিবারেরা একত্র হয়, ভোজন করে, গল্প করে। এভাবেই টিকে আছে এই গ্রামীণ সমাজ যুগ যুগ ধরে। দূরে কোথাও জ্বলে ওঠে জোনাকির আলো, পৃথিবীর মাটির ওপরে প্রকৃতির নিজস্ব আলোর নৃত্য। জুঁই ফুল আর রাত জাগা ফুলের ঘ্রাণে মিশে এক স্নিগ্ধ ঘুম পাড়ানি সুর। চাঁদ উঠলে তার রূপালী আলোয় ধুয়ে যায় গোটা দৃশ্যপট, আর তখনই সত্যিকারের জাদু প্রকাশ পায় এই বাংলার গ্রামে। এটি এক এমন স্থান যেখানে কঠোর পরিশ্রম আর সহজ আনন্দ একসাথে সহাবস্থান করে।
এই গ্রাম বাংলার হৃদয়ে মানুষ খুঁজে পায় প্রকৃতির ছন্দের সঙ্গে এক গভীর সংযোগ। এখানকার সৌন্দর্য শুধু দৃশ্যপটেই সীমাবদ্ধ নয়, বরং তা খুঁজে পাওয়া যায় মানুষের হাসিতে, তাদের আতিথেয়তায়, তাদের সংস্কৃতির প্রতিটি ছোঁয়ায়। প্রতিটি হস্তনির্মিত কাপড়, প্রতিটি রান্নাঘরের ধোঁয়া, প্রতিটি লোকগানে জ্বলজ্বল করে বাংলাদেশের ঐতিহ্য। রাত আরও গভীর হয়, আর চারপাশে নেমে আসে এক প্রশান্তিময় নিস্তব্ধতা। তারা যেন আকাশ থেকে নিচে তাকিয়ে বলে প্রাচীন কাহিনী, যেখানে অসংখ্য প্রজন্ম বসবাস করেছে, ভালোবেসেছে এবং নিজেদের জীবন রেখে গেছে এই চিরন্তন ভূমিতে। এটি আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী যতই বদলাক, বাংলার গ্রামীণ প্রাণ রয়ে যায় এক অভিন্ন, অবিচল সৌন্দর্যের প্রতিচ্ছবি। দিনের পূর্ণচক্র শেষ হলে মানুষ অনুভব করে এক গভীর সংযোগ এই মাটির সঙ্গে, এর মানুষদের সঙ্গে। গ্রামীণ বাংলার সৌন্দর্য শুধু দেখার বিষয় নয়, তা অনুভবের, উপলব্ধির এবং হৃদয়ে বহন করার এক অনন্য যাত্রা।